বন্ধুরা, পাখিপ্রিয় মানুষদের কাছে আজকের ভিডিওটি অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আমরা এমন 5টি পাখির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যাদের আপনারা আগে কখনো দেখেননি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা নতুন কিছু দেখতেও জানতে পারবেন। দ্য গ্রেটার ক্রপস এই পাখিটি নর্থ আমেরিকার সবচেয়ে বড় পাখি। এই পাখিটিকে সবাই ক্রপস বার্ড হিসেবেই চিনে থাকে। সাল 2000 পর্যন্ত এই পাখিটিকে একটি সাধারণ পাখি হিসেবেই সবাই জানত, কিন্তু 2001 সালে এই পাখিটির ভিন্ন এক প্রজাতি সবার সামনে আসে। এরপর থেকেই সবাই পাখিটিকে আমেরিকার গ্রেটেস্ট বার্ড হিসেবে জানতে শুরু করে। এই প্রজাতির স্ত্রী পাখিগুলো তাদের বুকের সামনের অংশ এইভাবে বের করে পুরুষ পাখিগুলোকে আকর্ষণ করার চেষ্টা করে থাকে। এতে পুরুষ পাখিগুলো উত্তেজিত হয়ে পড়ে এবং স্ত্রী পাখিগুলোর ডাকে সাড়া দেয়। ম্যাগনিফিসেন্ট ফ্রিজেট বার্ড এই প্রজাতির পাখিগুলো অন্যান্য পাখি থেকে অনেকটাই আলাদা। অন্যান্য পাখি থেকে এদের অনেক বেশি আলাদা দেখার মূল কারণ হলো এদের গলার এই লাল অংশটি। তবে পুরুষ পাখিগুলোর গলার সামনের অংশ শুধু লাল হয়ে থাকে। এরা স্ত্রী পাখিগুলোকে আকর্ষণ করার জন্যই তাদের গলার অংশগুলোকে এভাবে বেলুনের মতো ফুলিয়ে বের করে থাকে, আর স্ত্রী পাখিগুলো পুরুষ পাখির এই লাল অংশ দেখেই তাদের প্রতি আকর্ষিত হয়। তবে এই পাখিগুলোর স্ত্রী প্রজাতিরা একটু পুরুষ প্রজাতির তুলনায় বড় হয়ে থাকে। ভোগেলকোপ বার্ড এই পাখিগুলো দেখতে যতটা সুন্দর তার চেয়ে সুন্দর তাদের ডান, আর তারা তাদের এই অদ্ভুত ডান্সের জন্যই বিখ্যাত। এই প্রজাতির পুরুষ পাখিরা স্ত্রী পাখিদের তুলনায় অনেক বেশি সুন্দর হয়ে থাকে। পুরুষদের তুলনায় স্ত্রী পাখিদের পরিমাণ খুবই অল্প থাকায় পুরুষ পাখিরা ডান্স করে স্ত্রী পাখিদের আকর্ষণ করতে চায়, যেন তারা তাদের সাথে সংসার বাঁধে। পৃথিবীতে এই পাখিগুলোর সংখ্যা খুবই কম। এদের সরাসরি দেখাটা আমাদের জন্য প্রায় অসম্ভব, কারণ এরা ঘন জঙ্গলে বসবাস করে। খাকাপো প্যারট আপনারা তো অনেক ধরনেরই টিয়া পাখি দেখেছেন, কিন্তু এই ধরনের টিয়া পাখিগুলো কি আপনারা আগে কখনো দেখেছেন? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা কেউই এই টিয়া পাখিগুলোকে আগে কখনো দেখেননি, কারণ এইসব টিয়া পাখিগুলোকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান অর্থাৎ এশিয়ার কোনো অঞ্চলেই খুব একটা বেশি দেখা যায় না। এদেরকে নিউজিল্যান্ডের পাহাড়ি অঞ্চল ও বন জঙ্গলেই দেখা যায়। এদেরকে অনেকেই আউল প্যারট হিসেবেই চিনে থাকে, কারণ আপনারা যদি একটু ভালোভাবেই এই পাখির দিকে তাকান তাহলেই বুঝতে পারবেন। এদেরকে দেখতে অনেকটা প্যাঁচার মতো দেখায়, তাই এদেরকে অনেকেই আউল প্যারট হিসেবেই চিনে থাকে। 5 নম্বরে যে পাখিটি রয়েছে সেটি আমাদের লিস্টে সবচেয়ে সুন্দর পাখি। এদের নাম হলো লেডি অ্যাভেস ফ্যাসেন্ট। এদেরকে মূলত চীনেই পাওয়া যায়। এরা পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিগুলোর মধ্যে অন্যতম। এদের লেজটি দেখতে অনেকটাই ময়ূরের মতো। এদের শরীরে নানা রঙের পালক দেখা যায়, যেমন লাল, সাদা, কালো, হলুদ, কমলা, নীল ইত্যাদি। আর এসব রং বেরঙের পালকের কারণেই অন্যান্য প্রজাতির পাখিগুলোর থেকে এই পাখিগুলোকে অনেক আলাদা ও অনেক বেশি সুন্দর দেখায়। কি বন্ধুরা, আপনারা কি এই পাখিগুলো আগে কখনো দেখেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই এমনই আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।